আসসালামু আলাইকুম ভিভো লাভার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। বন্ধুরা, শীতের উষ্ণ আবহাওয়া কিন্তু বাংলাদেশে অলরেডি দেখা দিয়েছে। আর এই উষ্ণ আবহাওয়ায় অনেকেই অনেক দূর দূরান্তে ট্রাভেল করবেন, আর ট্রাভেল করার জন্য দরকার দুর্দান্ত একটা ক্যামেরা ফোন। তারই সুবাদে কিন্তু ভিভো বাংলাদেশ মার্কেটে একটা দুর্দান্ত ক্যামেরা ফোন লঞ্চ করে ফেলেছে, ভিভো V29 5G। আর গাইস, আজকে এই V29 5G এই ডিভাইসটা কিন্তু আমি আপনাদেরকে আনবক্সিং করে দেখাবো, এবং এটার সাথে কি কি গিফট থাকবে, কত টাকা ডিসকাউন্ট থাকবে, এবং এটা ফার্স্ট উইকের সাথে ভিভো কোম্পানি থেকে আপনাকে কি কি গিফট অফার থাকতেছে ইন ডিটেলস জানাবো। ভিউয়ার্স, পুরো ভিডিওটি দেখবেন, তাহলে আপনি জেনে যেতে পারবেন ভিভো V29 5G এই ডিভাইসটার সাথে আপনার জন্য ভিভো কোম্পানি থেকে কি গিফট রয়েছে, অ্যাক্সেসরিজ ওয়ার্ল্ডের তরফ থেকে কি কি গিফট রয়েছে, এবং কত টাকা ডিসকাউন্ট রয়েছে। তো ভিউয়ার্স, আমরা এখন কথা বাড়াবো না, সরাসরি ভিভোর এই নিউ অ্যারাইভেল ডিভাইস V29 5G এই দুর্দান্ত ডিভাইসটা আমরা আনবক্সিং করে দেখব, এবং এটার প্যাকেটের মধ্যে কি কি থাকবে ইন ডিটেলস আপনাদেরকে দেখাবো। তো ভিউয়ার্স, আমরা প্রথমেই প্যাকেটটা কেটে নিয়েছি ভিভো V29 5G, এবং দেখি প্রথমেই ডিভাইসটা পাওয়া যাচ্ছে। ডিভাইসটা একটু পাশে রেখে দেই। দেন বক্সের মধ্যে আর কি কি পাওয়া যাচ্ছে। বক্সের মধ্যে পাওয়া যাচ্ছে একটা সিলিকনের কভার, আপনার ফোনটাকে প্রোটেক্ট করার জন্য এই কভারটা অনেক বেশি হেল্প করবে। দেন পাওয়া যাচ্ছে একটা অফিসিয়াল ওয়ারেন্টি বই। এই ফোনটা যেহেতু 100% অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি সহকারে পাচ্ছেন, 15 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 1 বছরের ওয়ারেন্টি পাবেন, যার কারণে একটা অফিসিয়াল ওয়ারেন্টি বইও বক্সের মধ্যে থেকে যাচ্ছে ভিউয়ার্স। এরপরে বক্সের মধ্যে কি পাচ্ছেন? এরপরে বক্সের মধ্যে পাচ্ছেন একটা টাইপ সি কেবল, এবং পাওয়া যাচ্ছে একটা 44 ওয়াটের ভিভো ফ্ল্যাশ চার্জার। 44 ওয়াটের একটা ভিভো ফ্ল্যাশ চার্জার কিন্তু আপনি এটার মধ্যে পেয়ে যাচ্ছেন। 4800 এমএএইচ এর ব্যাটারির ফোনটাকে আপনাকে মাত্র 40 থেকে 45 মিনিটের মধ্যে ফুল চার্জ করে দেবে ভিউয়ার্স। এরপরে পাওয়া যাচ্ছে একটা সিম ইজেক্টর, আপনার ফোন থেকে সিম খোলানো এবং লাগার জন্য এই জিনিসটা কাজে লাগবে। তো ভিউয়ার্স, আমরা কথা বাড়াবো না, চলে যাব এখন V29 5G এই সুপার ডিভাইসটার ফার্স্ট লুক, ফার্স্ট ইমপ্রেশন দেখার জন্য। ওয়াও ভাই, অস্থির একটা ডিজাইন এবং অস্থির একটা কালার কিন্তু ভিভো V29 5G এই ডিভাইসটার মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। আমার হাতে যেই কালারটা এখন দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে রোজ গোল্ড কালার, এবং এই ফোনটার আরেকটা সুপার কালার কিন্তু রয়েছে বাংলাদেশ মার্কেটে, সেটা হচ্ছে ফরেস্ট ব্ল্যাক। দুইটা কালারই কিন্তু মানে চমৎকার ভাই। ভিভোর কালার এবং ডিজাইন নিয়ে বাংলাদেশ মার্কেটে বিট করার মতো কোনো ব্র্যান্ড আমি এখনো দেখি নাই যে কেউ করতে পারছে। মানে অস্থির ডিজাইন পাবেন আপনি V29 5G এই ডিভাইসটার মধ্যে। এটা কিন্তু দুই সাইডে আপনার ব্যাকশেলটা এজি ফ্রস্টেড ফিনিশ পাবেন, অর্থাৎ কোনো প্রকার স্ক্র্যাচ, দাগ বা হাতের ছাপা পড়ার কোনো সুযোগ কিন্তু এই ফোনটার মধ্যে নাই। এটাতে কিন্তু আপনারা বেসিক্যালি পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স 64 মেগাপিক্সেলের একটা আলট্রা সেন্সিং ক্যামেরা পাবেন, এবং 2 মেগাপিক্সেলের একটা ডেপথ সেন্সর ক্যামেরা পাবেন, এবং স্পেশালি এটাতে পাচ্ছেন আপনারা একটা স্মার্ট অরা লাইট। স্মার্ট অরা লাইট থাকার কারণে আপনি এই ফোনটাতে স্পেশাল কিছু ফিচার্স পাবেন। আমি স্মার্ট অরা লাইটটার ইউজটা আপনাদেরকে একটু দেখাবো। স্মার্ট অরা লাইটটা আপনি বেসিক্যালি দুইটা ওয়েতে ইউজ করতে পারবেন। একটা হচ্ছে অটোমেটিকলি আপনাকে কালারটা সিচুয়েশন উনি চেঞ্জ করে দিবে, এবং আরেকটা হচ্ছে ম্যানুয়ালি, অর্থাৎ আপনি হাতে মাধ্যমে কালারটা চেঞ্জ করে নিতে পারবেন। আমাদের সাথেই থাকবেন। এখন আমরা এটা সেলফি ক্যামেরাটা নিয়ে একটু কথা বলবো। এটা সেলফিতে কিন্তু আমরা বেসিক্যালি 50 মেগাপিক্সেলের একটা সেলফি ক্যামেরা পাচ্ছি, যেটা কিনা বাংলাদেশ মার্কেটে অফিসিয়ালি কোন ব্র্যান্ড এই প্রাইজের মধ্যে আপনাকে 50 মেগাপিক্সেল সেলফি ক্যামেরা দিচ্ছে না। আমরা একটু সেলফি ক্যামেরা দিয়ে একটা সেলফি ক্যাপচার করে দেখি। দুর্দান্ত একটা সেলফি আমরা অলরেডি নিয়ে নিয়েছি। দেখি সেলফির ক্লিয়ারনেসটা দেখছেন, অনেক জোস সেলফি আপনি কিন্তু এই V29 5G টার মাধ্যমে নিতে পারবেন, বিকজ এটাতে 50 মেগাপিক্সেলের সেলফি ক্যামেরা ইউজ করা আছে অলরেডি। এবং ভিউয়ার্স, এই ফোনটাতে কিন্তু আপনারা পেয়ে যাবেন সুপার অ্যামোলেডের একটা ডিসপ্লে, যেটা কিনা অনেক বেশি ফাস্ট এবং স্মুথ কাজ করবে। এই দেখেন, এটাতে 120 হার্টজের স্ক্রিন রিফ্রেশ রেট পাচ্ছেন, টাচ করার সাথে সাথেই আপনার কাজ করতেছে। সুপার অ্যামোলেড ডিসপ্লে, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট পাচ্ছেন, 120 হার্টজের স্ক্রিন রিফ্রেশ রেট পাচ্ছেন আপনি ভিভো V29 5G এই ডিভাইসটার মধ্যে। এবং ভিউয়ার্স, এটাতে কিন্তু আপনারা বেসিক্যালি প্রসেসর হিসেবে যেটা পাচ্ছেন, কোয়ালকম স্ন্যাপড্রাগনের 6955G একটা চিপসেট পাচ্ছেন। বেসিক্যালি V29 বা ই সিরিজ যেগুলা হয়ে থাকে, ভি সিরিজের যে ই সিরিজগুলো, এটাতে কখনোই 5G এই পর্যন্ত দেয় নাই ভিভো। এই প্রথম ই সিরিজেও আপনাকে
5G প্রোভাইড করতেছে। V29টাও কিন্তু 5G, V29e টাও কিন্তু আপনি 5G পাচ্ছেন এবং কোয়ালকম স্ন্যাপড্রাগনের 695 5G একটা চিপসেট পাচ্ছেন। এবং দেখেন এই যে 8GB পাশাপাশি আরো 8GB আপনি এক্সটেন্ডেড র্যাম পাবেন, অর্থাৎ টোটাল 8GB র্যাম আপনি V29 5Gটার মধ্যে ইউজ করতে পারবেন। এবং এখানে দেখেন 256GBর একটা স্টোরেজ কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন V29 5Gতে। 256GBর একটা স্টোরেজের ফোন এবং 5G একটা ফোন এবং সুপার অ্যামোলেড 120 হার্টজের স্ক্রিন রিফ্রেশ রেট, 50 মেগাপিক্সেলের সেলফি ক্যামেরা ফোন। প্রাইস আপনারা অবশ্যই ভাবতেছেন 40 প্লাস হবে না ভিউয়ার্স, এটা প্রাইস মাত্র 36,999 টাকা। আমরা এটা এক্সপেক্ট করেছিলাম যে এটা 40,000 এর উপরে হবে, এটার প্রাইস করেছে মাত্র 36,999 টাকা। ভিভো V29 5Gটা 36,999 টাকায় কেউ যদি আমাদের অ্যাক্সেসরিজ ওয়াল থেকে পারচেজ করেন, প্রথম 7 দিনের জন্য ভিভো কোম্পানি থেকে একটা স্পেশাল অফার এটার সাথে থাকবে। এটা হচ্ছে 5ই নভেম্বর থেকে 11ই নভেম্বর পর্যন্ত আপনি ভিভো কোম্পানির এই অফারটা পেয়ে যাবেন। 5ই নভেম্বর থেকে 11ই নভেম্বর পর্যন্ত ভিভোর এই অফারটা হচ্ছে যে একটা স্মার্ট ওয়াচ রিরো ব্র্যান্ডের এবং একটা এয়ারপডস, এই এয়ারপডস অথবা একটা স্মার্ট ওয়াচ অথবা একটা নিকব্যান্ড ভিভো কোম্পানি থেকে, এই তিনটা গিফটের মধ্যে যে কোনো একটা গিফট আপনি লটারিতে নিশ্চিত পাবেনই। তবে আমি এটুক বলতে পারি বেশিরভাগই কিন্তু আমাদের যতগুলো সেল হচ্ছে এই রিরোর L11টাই বেশি পাচ্ছে। এটা প্রাইস কিন্তু 1899 টাকা। রিরোর এই L11টাই পাওয়ার চান্স আপনার বেশি রয়েছে, এটা আমি আপনাকে একটু বলে দিলাম। ভিউয়ার্স, ভিভোর এই গিফটটা কিন্তু প্রথম 7 দিন থাকবে এবং আরেকটা অফার কিন্তু ভিভো থেকে পাচ্ছেন, সেটা হচ্ছে স্ক্রিন রিপ্লেসমেন্ট। আপনি যদি ফোনের ডিসপ্লেটা হাত থেকে ফেলে ভেঙেও ফেলেন, আপনাকে কোম্পানি সম্পূর্ণ ফ্রিতে 1 বছর পর্যন্ত ডিসপ্লেটা চেঞ্জ করে দিবে। সেক্ষেত্রে মাত্র 999 টাকা দিয়ে আপনাকে একটা স্ক্রিন রিপ্লেসমেন্ট ইন্স্যুরেন্স করতে হবে এবং এক্সচেঞ্জের মাধ্যমে একটা স্পেশাল সুবিধা পাবেন। সোয়াপে থেকে আপনি 5,000 টাকা এক্সট্রা ভ্যালু পাবেন। আমাদের এখানে কিন্তু আপনি যে কোনো পুরনো ফোনের মাধ্যমে এক্সচেঞ্জ করে এই ফোনগুলো নিতে পারবেন। সেক্ষেত্রে আপনার ফোনের বক্স, চার্জার সবকিছু নিয়ে আমাদের শপে চলে আসবেন, আপনি এক্সচেঞ্জ করে আমাদের এখান থেকে ভিভোর এই নতুন ডিভাইসগুলো পারচেজ করে নিতে পারবেন ভিউয়ার্স। এবং ভিউয়ার্স, আমাদের এই শপ থেকে যদি আপনি ভিভোর এই V29 5Gটা পারচেজ করেন, এটার সাথে আপনি আরো স্পেশাল কিছু অফার পাবেন, যেই অফারটা সবসময়ের জন্য আপনাদের জন্য আমরা রাখবো। প্রত্যেকটা V29e 5G যদি আপনি 36,999 টাকার মাধ্যমে পারচেজ করেন, এই আইটেল কোম্পানির স্পেশাল এই বাটন ফোনটা থাকবে সম্পূর্ণ ফ্রি। আর এই বাটন ফোনটা কিন্তু অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি পাবেন 1 বছরের। আমরা কিন্তু মানে এই ভুং ভাং কোনো গিফট দিয়ে থাকি না, অনেকেই মানে আপনাকে ভুং ভাং অনেক গিফট দেবে, আমরা কিন্তু একদম স্পেশাল কোয়ালিটি ফুল অফিসিয়াল গ্যারান্টি সহকারে কিছু প্রোডাক্ট আপনাদেরকে আমরা গিফট করে থাকবো। যেমন এই আইটেলের এই বাটন ফোনটা আপনারা এই ভিভো V29e 5Gর সাথে নিতে পারেন। অনেকেই বলেন ভাই বাটন ফোন ইউজ করি না বা বাসায় আছে, আমাদের অল্টারনেটিভ আর কিছু গিফট আছে কিনা। তাদের জন্য এই বাটন ফোনটা যদি আপনি না নেন, সেক্ষেত্রে ওরাইমো ব্র্যান্ডের এই যে শার্ক 3 এই নিকব্যান্ডটা আপনি গিফট পাবেন। এটা কিন্তু বাজার মূল্য 2300 টাকা, আমরা রেগুলার এটা সেল করে থাকি 2300 টাকায়। এটার কিন্তু আপনার 365 দিনের একটা ওয়ারেন্টি পাবেন এই ওরাইমোর নিকব্যান্ডটার। অনেক বেশি জোস একটা সাউন্ড কোয়ালিটি কিন্তু এই ওরাইমোর নিকব্যান্ডটার পাবেন। এই নিকব্যান্ডটা আপনি সম্পূর্ণ ফ্রিতে নিতে পারবেন যদি বাটন ফোনটা না নেন। আর এই নিকব্যান্ড বা বাটন ফোনের পাশাপাশি আর কি কি গিফট থাকতেছে এটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি। প্রত্যেকটা V29 5Gর সাথে একটা করে ফিট প্রো ব্র্যান্ডের এই এক্সক্লুসিভ স্মার্ট ওয়াচটা আপনি সম্পূর্ণ ফ্রিতে পাবেন। এই স্মার্ট ওয়াচের পাশাপাশিও আপনি আরেকটা গিফট পাবেন, সেটা হচ্ছে একটা করে এই এয়ারপডস পাবেন। স্পেশাল কোয়ালিটির এই এয়ারপডস আপনারা পেয়ে যাবেন। দেন এই এয়ারপডস এর পাশাপাশি আরেকটা করে আপনি লেনোভো নিকব্যান্ড পেয়ে যাবেন। এই লেনোভো নিকব্যান্ডটাও একদম ফিক্সড থাকবে এয়ারপডস এর পাশাপাশি। দেন আরেকটা পেয়ে যাবেন এই P47 এর একটা করে গেমিং হেডফোন সম্পূর্ণ ফ্রি। অর্থাৎ আমাদের অ্যাক্সেসরিজ ওয়ার্ল্ডের তরফ থেকে আপনি 5টা গিফট কিন্তু V29 5Gর সাথে পেয়ে যাচ্ছেন। যেমন হচ্ছে বাটন ফোন অথবা এই ওরাইমো নিকব্যান্ড, তারপরে হচ্ছে একটা স্মার্ট ওয়াচ, হচ্ছে একটা এয়ারপডস, হচ্ছে একটা P47 এর গেমিং হেডফোন, পাচ্ছেন একটা এই লেনোভোর নিকব্যান্ড সম্পূর্ণ ফ্রি এবং পাশাপাশি একটা রেগুলার হেডফোন, একটা গ্লাস প্রোটেক্টর, একটা ওটিজি কেবলও আমরা দিয়ে দেব 36,999 টাকার সাথে। তো ভিউয়ার্স, অনেকেই বলেন ভাই আমার বাজেটে একটু শর্ট আছে, এত গিফট নেওয়া পসিবল না, আমাকে কিছু ডিসকাউন্ট করা যাবে কিনা। তাদের জন্য V29e 5Gতে স্পেশাল ভাবে আমরা এটাতে 2400 টাকা ডিসকাউন্ট করে দিব। বরাবর 2400 টাকা ডিসকাউন্ট পাবেন V29 5Gতে, অর্থাৎ এটার প্রাইস পড়বে মাত্র 34,600 টাকা। যদি আমাদের শপের যে গিফটগুলো আছে এই গিফটগুলো না নেন, 2400 টাকা ডিসকাউন্টে মাত্র 34,600 টাকায় আপনি V29 5Gটা আমাদের অ্যাক্সেসরিজ ওয়াল থেকে পারচেজ করে নিতে পারবেন।
বাট 34,600 টাকার সাথেও কিন্তু ভিভো কোম্পানির প্রথম 7 দিনের যে অফারটা আছে এটা কিন্তু আপনি পেয়ে যাবেন। যেমন লটারিতে এই 3টা গিফটের মধ্যে যে কোনো একটা পেয়ে যাবেন। রিরোর L11 এর এয়ারপডসটা কিন্তু আপনারা নিশ্চিত পেতে পারেন ভিভো কোম্পানি থেকে, অথবা পেতে পারেন একটা স্মার্ট ওয়াচ সম্পূর্ণ ফ্রি। তো ভিউয়ার্স, ভিডিও অনেক লং হয়ে যাচ্ছে, আজকের মতো এখানেই বিদায় নিতে হবে। বিদায় নেওয়ার আগে আমি আমাদের শপের অ্যাড্রেসটা আপনাদেরকে বলে দিচ্ছি। আমাদের শপটা হচ্ছে ঢাকা কারণ বাজার, বসুন্ধরা সিটি, লেভেল 6, ব্লক ডি, শপ নাম্বার 8, বসুন্ধরা মার্কেটের 6 তলায় ডি ব্লকের 8 নম্বর শপে আসলেই কিন্তু আপনি আমাদেরকে পেয়ে যাবেন এই অফারগুলো সহকারে। তো অনেকেই ঢাকার বাইরে থেকে আমাদের ভিডিওটা দেখেন, তাদের জন্য বলবো তারা যদি আমাদের শপে আসতে না পারেন, আমাদের ভিডিওর মধ্যে যে নাম্বারটা দেওয়া থাকবে এই নাম্বারে সরাসরি ভিডিও কলে আমাদের শপ দেখবেন, প্রোডাক্ট দেখবেন, গিফট দেখবেন। যদি আপনার পছন্দ হয় দেন আপনি অর্ডার করবেন। অর্ডার করার জন্য আপনাকে মাত্র 1020 টাকা আমাদের বিকাশ নাম্বারে পেমেন্ট করতে হবে। দেন আপনার নাম, মোবাইল নাম্বার, অ্যাড্রেসটা মেসেজ করে দিবেন। 24 ঘন্টার মধ্যে এই অফার সহকারে আপনার হাতে আমাদের এই প্রোডাক্টটা চলে যাবে ভিউয়ার্স। এবং আমাদের এখানে কিন্তু ভিউয়ার্স রয়েছে ইএমআই এর সুবিধা। আপনার হাতে যদি কোনো ব্যাংকের ক্রেডিট কার্ড থাকে, আপনি জাস্ট ব্যাংকের ক্রেডিট কার্ডটা নিয়ে আমাদের শপে আসবেন, ইএমআই করে আপনি আমাদের এখান থেকে ভিভোর যে কোনো নতুন প্রোডাক্টগুলো পারচেজ করে নিতে পারবেন। এছাড়াও এক্সচেঞ্জের সুবিধা কিন্তু আমাদের এখানে রয়ে গেছে, আপনি যে কোনো পুরোনো ফোন দিয়ে এক্সচেঞ্জ করে আমাদের এখান থেকে নতুন ডিভাইসগুলো পারচেজ করে নিতে পারবেন। তো ভিউয়ার্স, কথা বাড়াচ্ছি না, আজকের মতো এখানে বিদায় নিতে হচ্ছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।